ऐसे टकरा सक শিখ পাওয়ার জন্য মাল খাজা মার মাল খাজা মার মাল খাজা মার বাহে গান লাগানো বুঝে গেন্দা বেলে মাথা দাও ওই হিন্দি করে দে বেলে মাথা দাও কে বেলে মাথা এই রে পৌঁছে তো কেন দিই নৌকা গিয়ে সরে যা এই নৌকার কাছে তোমার ভাগ আছে হ্যাঁ নাম কি চাঁদনি ভালো নামই তাই হ্যাঁ ধরো টাকাটা নিয়ে ধরো টাকাটাও না নমো হ্যাঁ ঠাকুর তুই তাই করবো দশ বিষ্ণু পরমপদা সদা পশুরয়া ওই গঙ্গার যে নৌকা ভাসাচ্ছে তারই আরাধনা তারই ক্ষমা প্রার্থী করে এই নৌকা ভাসাচ্ছি আমার নৌকা যেন এই সত্যপীঠ সত্যনারায়ণ গঙ্গা দেবী ভোগ দিক দিয়া মঙ্গল কামনা করে এবং আমরা যেখানে খেলাধুলা করবে তেমন
গঙ্গা মা সত্যপীঠ যেন আমাদের জয়ী করে। জয় জয় ঢালে দাও, হাত জোর করো করে তোমার মনে মনে সত্যপীঠের যেটা আশা যেত আশা করি খেলা আসিস ফুলকে নেও অকা মেলা হয়ে গেছে লোকের মধ্যে পোকা বলে মাসে মা মনসার কাছে একটা ক্ষমা কর যাও বুঝছে যে মা মনসা কত কোটি দোষ অপরাধ নিয়ে করিয়ে আমি যদি ভুলও করি তাহা তুমি ক্ষমা করো এবং তোমার এত ভোগ রাজি দিলাম দুধ কলা তুমি খায়া সন্তুষ্ট হয়ে আমার আশীর্বাদ দিও বলে কিছু ধরো না কত কোটি দোষ অপরাধ মার্য নিয়ে করিয়া আমার পূজা তুমি গ্রহণ করো। সালাম করো কাঁদি সন্ন্যাস দেবতা কাক কয় উঠে থাকে জানে জলের মাঝে তুমি এই নৌকাখান জলে কিন্তু ভাগাবা নাকি তাই জানো হ্যাঁ সর্বগতি সম্পন্ন হইয়া এই যে তার ভোগ গাঁজা কলকি খায়া সন্তুষ্ট হইয়া আমার নৌকাখান তীর গতিতে চলে। জয় নম শিবায় ওই শান্তায় ওই ঢুকে দিয়ে যাও ঢুকে হ্যাঁ আজ আচ্ছা না এখন বুঝিয়ে দিলে তো আমরা যাই হ্যাঁ না ওখানে আমি করছি এটা আছে ভালো বলে ভালো বলো এখানে আসো তো এটা হচ্ছে তো না হয় না বৃষ্টি হলো আকাশটা এবার